আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু সেতু রেসিপি অ্যান্ড ইটিং। আজকে আমি আমার এই চ্যানেলে কোনো রেসিপি শেয়ার করছি না। আজকে আমি নিয়ে এসেছি আমার জীবনের অনেক মেমোরেবল একটি ডে। তো এই তো আমরা কিন্তু গিয়েছিলাম নৌকা ভ্রমণে। ছোটোবেলায় নৌকা ভ্রমণ কিংবা জার্নি বাই বোট এই এসেটা কিন্তু আমরা সবাই পড়েছি। তো সেটা বাস্তবায়ন কিন্তু আমার এতদিনে হলো। তো এই তো আজকে আমাদের যাত্রা শুরু হলো সকাল 7টা থেকে এবং আমরা বংশী নদী থেকে আমাদের যাত্রাটা শুরু করেছি। তো এই তো আমরা যে ব্রিজটির নিচ দিয়ে যাচ্ছি এটি হচ্ছে বংশী নদীর ব্রিজ। তো এই ব্রিজটি কিন্তু বিশাল বড়। তো এই তো এখন কিন্তু বাজে সকাল 7:30। তো আমাদের উদ্দেশ্য আমরা সারাটা দিন আজকে এই বোটে করে ঘুরবো। তো আমাদের ব্রেকফাস্ট লাঞ্চ সব কিছুই কিন্তু আমরা এই বোটের মধ্যে করছি। তো অবশ্যই সেটা দেখার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং প্লিজ যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নিত্য নতুন যে কোনো ভিডিও অথবা ব্লগ আপনাদের কাছে পৌঁছে যায় নোটিফিকেশন হিসেবে। তো এই নদীর দুই ধারের জনপদগুলো কিন্তু খুবই সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এই বংশী নদীটি কিন্তু সাভারের অদূরে অবস্থিত। আপনারা যদি চান তাহলে কিন্তু অনায়াসে ইজিলি এরকম একটি নৌকা ভাড়া করে এই বর্ষার মৌসুমে এই নদী দিয়ে ভ্রমণ করতে পারেন। তো এই তো দেখতে পেলেন এগুলো হচ্ছে আমাদের সকালের নাস্তা। সকালের নাস্তার মধ্যে ছিল কলা, রুটি, ডিম এবং কেক। তো এই তো সকাল 1:30টার দিকে কিন্তু আমরা সবাই আমাদের নাস্তা করে নিয়েছি এবং এটা কিন্তু ছিল তার সামনের একটি ঘাটে থেকে নেওয়া একটি শর্ট। তো এই অবস্থায় এই ঘাটে নামা হয়েছিল টুকিটাকি কিছু জিনিস নেয়ার জন্য। তো সেগুলো নিয়ে নিয়েছে। তো এখন কিন্তু আবারও আমাদের যাত্রাটা শুরু হবে। তো এখন কিন্তু বর্ষা মৌসুম, তো এই নদী কিন্তু সবসময় এত ভরা থাকে না। যেহেতু বর্ষাকাল সেহেতু জোয়ারের পানি এসে নদীর দুকুল কিন্তু ছাপিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এপাশে কিন্তু অনেক নৌকার মধ্যেই বিভিন্ন ধরনের মাটির হাঁড়িপাতিল রয়েছে। এটা মূলত একটি কোমরপাড়া। তো আমরা কিন্তু গল্পের মধ্যে, বইয়ের মধ্যে বিভিন্ন জায়গায় এই কোমরদের তৈরি জিনিসপত্রগুলো দেখতে পারি, বাট সেগুলো যদি বাস্তবে আপনাদের দেখতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে এখানে। তো এই তো দেখুন অনেক দূরে দেখা যাচ্ছে একটি বাড়ি ভর্তি কিন্তু অনেক ধরনের মাটির জিনিসপত্র। তো আপনারা যদি এখানে আসতে চান অবশ্যই আপনাদের সাভারের বংশী নদীতে আসতে হবে এবং সেখান থেকে আপনারা একটা এমন মোটর চালিত বোট ভাড়া করতে পারেন। এবং আমাদের এই বোটটি ভাড়া করা হয়েছিল মূলত সারাদিনের জন্য এবং এটার কস্ট পড়েছে 8,500 থেকে 9,000 টাকা। তো আপনাদেরকে অ্যামাউন্টটা বলে দিলাম। তো আমরা কিন্তু এই চলতি বোটের মধ্যেই আমাদের কোটাকাটিগুলো শুরু করে দিয়েছিলাম। তো অনেকের এখানে খাওয়ার ইচ্ছে ছিল বিভিন্ন ধরনের ডিশ, বাট যেহেতু আমরা এখানে গ্রাম বাংলার একদমই কাছাকাছি চলে এসেছি সেহেতু আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে একদমই দেশীয় কিছু খাবার খাবো। তো আমাদের মেনুতে ছিল ইলিশ দিয়ে লাউ এবং বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল, কাকচি মাছের ভুনা এবং করলা দিয়ে চিংড়ি মাছ। তো একদমই দেশি খাবার, যেগুলো কিন্তু বাঙালিদের প্রাণ। তো এই তো আমরা কিন্তু একটি জায়গা বাছাই করে নিয়েছি রান্না করার জন্য। তো বোট থেকে এভাবে নেমে একটি শালবনের চাপে গিয়েছি এবং সেখানে এমন করে আগুন জ্বেলে আমরা কিন্তু আমাদের রান্নাগুলো স্টার্ট করে দিয়েছিলাম। তো এই তো আমাদের রান্নার কিছু পিক। তো সবাই যে ড্রেসগুলো পরে গিয়েছিল তার উপর থেকে শার্টগুলো সবাই খুলে নিয়েছেন জাস্ট রান্না করার জন্য। তো এই তো এটা কিন্তু প্রথমে ভালো মতো কষানো হচ্ছে। আমরা যখন যাই তখন কিন্তু আমাদের এক আন্টি বাসা থেকে সব ধরনের
মাছগুলো যেগুলো আমাদের মেনুতে ছিল সেগুলো কুটে বেছে পরিষ্কার করে কষিয়ে নিয়ে গেছেন, সো দ্যাট এখানে রান্না করতে কিন্তু একদম টাইম লাগেনি। তো এই তো এই লাকড়িগুলো এবং এই হাঁড়িগুলো কিন্তু আমরা সবই সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম। তো আপনারা যদি কোথাও এমন পিকনিক করতে চান তাহলে অবশ্যই আপনারা এরকম জিনিসপত্র অ্যারেঞ্জ করে দেন সেখানে আপনারা এগুলো রান্না করে খেতে পারেন। বাসায় তো আমরা কম বেশি সবাই রান্না করে খাই, বাট এরকম পিকনিকে যেয়ে নিজেরা রান্না করে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো এই তো আমাদের রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট এবং আমরা সবাই কিন্তু এই বোটের মধ্যেই আমরা লাঞ্চটা কমপ্লিট করেছি। তো এই তো এখানে কিন্তু রয়েছে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, কাকচি মাছের ভোনা অ্যান্ড ইলিশ মাছের মাথা দিয়ে লাউয়ের ঝোল এবং চিংড়ি দিয়ে করলা ভাজি। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা আবারও বোটে উঠে পড়েছি এবং এই বোটটা কিন্তু আবারও স্টার্ট হয়ে গেছে। তো আশা ছিল আমরা কিন্তু অনেক রাত অবধি ঘুরবো। তো এই তো দূরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ব্রিজ রয়েছে। তো এর দুপাশ কিন্তু অনেক সুন্দর, এর সাইড দিয়ে রয়েছে বিভিন্ন ধরনের সবজির বাগান এবং আম ও লেবুর বাগানও রয়েছে এবং রয়েছে পেয়ারা বাগান। তো এখানে কিন্তু অনেক বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ঘরবাড়ি রয়েছে, জাস্ট দেখতেই পাচ্ছেন অনেক দূরে দূরে এক একটা বাড়িঘর। তো এখানে মূলত যারা একদমই গৃহস্থ মানুষ তারাই থাকেন, বাট যারা একটু লেখাপড়া বেশি করে থাকেন তারা কিন্তু শহরের দিকে চলে যান। তো এই তো দেখুন এগুলো হচ্ছে আমাদের সেই স্পটের দু একটা ভিউ। তো এখানে কিন্তু সবাই সারা দিন জার্নি করার পর ক্লান্ত হয়ে গেছে। ক্লান্তিটা কিন্তু জার্নি করার জন্য হয়েছে, কারণ এই স্যালো বোটের মধ্যে কিন্তু একটা অনেক আওয়াজ হয়, যেটা কিন্তু যারা চড়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। তো সেই আওয়াজটার জন্যই মূলত একটু অস্বস্তি, তাছাড়া পুরো জার্নিটা কিন্তু চমৎকার ছিল। তো আমরা যেখানে নেমেছিলাম সেটার এক সাইড আপনাদেরকে দেখাচ্ছি। তো এই তো আমাদের চারপাশে কিন্তু অনেক পানি রয়েছে। তো এই পানিগুলো কিন্তু মূলত শুকনো মৌসুমে আরও শুকিয়ে যায়। তো আশা করব আজকের এই ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ক্লান্তির পর সবাই মিলে কিন্তু আবারও গন্তব্যে ফিরে চলে আসলাম। তো দেখুন সবাই কিন্তু একদম ক্লান্ত হয়ে গেছে, অস্থির হয়ে গেছে। তো আজকে আর না, রাখছি। আসসালামু আলাইকুম।